হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি যে টপিক নিয়ে কথা বলবো সেটি আপনারা তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন। তো আমি একবার বলে দিই, আমাদের যে এখানে ইন্টারনেট আমরা ব্রাউজ করি সেটি এই ডাটা অপশানটিকে ক্লিক করে তারপরে অন করে তারপরে করি। তো আমরা যে এরোপ্লেন মোডটি, এই এরোপ্লেন মোডটি আমরা যদি অফ করি, অফ করার পরে আমাদের ইন্টারনেট আর ব্রাউজ হবে না। তো আমরা এরোপ্লেন মোডটি অফ করে কী করে ইন্টারনেট ব্রাউজ করব? তো সবথেকে প্রথমে আমাদের এরোপ্লেন মোডটি অফ করতে হবে। তো তার আগে আমাদের যে ডাটা অপশান আছে সেটাকে আমাদের চালু রাখতে হবে। তো আমি সবথেকে প্রথমে এরোপ্লেন মোডটি অফ করে নিতে হবে। তো আমি অফ করে নিই। তো অফ করে নেওয়ার পরে আপনাদের আমি ইউটিউবে গিয়ে দেখিয়ে দিই। তো দেখবেন ইউটিউবের এখানে আমি হোম পেজে গেলে এখানে আপনাদের দেখাবে ইউটিউব অফলাইন। তো আমি আপনাদের এখানে টেক্সট বলে দিই। তো সবথেকে প্রথমে আপনাদের যে মোবাইল যেখানে আপনারা কল করেন সেখানে যেতে হবে। সেখানে যাওয়ার পরে আপনাদের এখানে একটি কিবোর্ড অপশান পেয়ে যাবেন। সেই কিবোর্ড অপশানে আপনারা লিখবেন স্টার হ্যাজ 4636 হ্যাজ স্টার। তো আমি এখানে স্ক্রিনে শো করব। তো এখানে আপনাদের কিছু অপশান পেয়ে যাবেন। তো এখানে আপনাদের সিম যদি একটা থাকে তাহলে আপনাদের এখানে একবার দেখাবে ফোন ইন। তো সবথেকে প্রথমে আপনারা এখানে ফোন ইনফরমেশান 1 পেয়ে যাবেন, তারপরে ফোন ইনফরমেশান 2, তারপরে ওয়াইফাই ইনফরমেশান। তো আপনাদের যে সিমে আছে সেই সিমে আপনারা করবেন। তো আপনার যদি একটা সিম লাগানো থাকে তাহলে আপনাদের একবার ফোন ইনফরমেশান বলে একটা অপশান আসবে। তো আমি এখানে 1 নম্বরে ক্লিক করে নিচ্ছি। তো 1 নম্বরে ক্লিক করে নেওয়ার পরে এখানে আপনাদের একটি অপশান পেয়ে যাবেন সেলুলার রেডিও পাওয়ার। এখানে যে আপনাদের সেলুলার রেডিও পাওয়ার, তো আপনাদের এখানে শুধু রেডিও পাওয়ার অপশানও থাকতে পারে। তো আপনারা শুধু রেডিওটি লক্ষ্য করবেন। তো এখান থেকে আমাদের এই অফ আছে, অফটি অন করে নিতে হবে। তো অন করে নিচ্ছি। তো অন করে নেওয়ার পরে আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পরে আপনারা দেখেন এই যে ইউটিউব আছে, এই ইউটিউবে আমি দেখাচ্ছি ইউটিউবে এখন ব্রাউজ হওয়া শুরু হবে, দেখছেন। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আপনারা যদি আবার পূর্বের মতো আপনাদের সেটিংটি করতে চান তাহলে আপনাদের টাইপে গিয়ে ওখানে যে কোড আমরা যে নাম্বারটা দিয়েছি সেটা ওখানে ক্লিক করে ফোন ইনফরমেশনে গিয়ে রেডিও সিলোকাস পাওয়ারটিকে অফ করে দেবেন। তো আপনাদের সেটিংটা আবার আগের মতো হয়ে যাবে। ধন্যবাদ। তো এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ, এবং সাইডে থাকা বেল বাটনটিকে প্রেস করে দেবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। গুড বাই। জয় হিন্দ, বন্দে মাতারাম।